বন্ধুরা আজকে আলোচনা করব বিভিন্ন টাইপের হিউমিডিফায়ার। কেউ কেউ এটাকে হিউমিডিটি ফগার কিংবা মিস্ট মেকারও বলে থাকে। একদম মিনি সাইজ থেকে শুরু করে বিগ সাইজ হিউমিডিফায়ার সম্পর্কে আলোচনা করব এবং প্লাস্টিক হিউমিডিটি থেকে শুরু করে স্টেনলেস স্টিলের মিস্ট মেকার বা হিউমিডিটি সম্পর্কে আলোচনা করব। একদম হাতে কলমে দেখিয়ে দিব যে কিভাবে ব্যবহার করলে এইগুলা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। প্রথমেই বলে দেই, মিস্ট মেকার কিনতে হয় আসলে প্রয়োজন অনুযায়ী। ছোট জায়গার জন্য ছোট মিস্ট মেকার এবং বড় জায়গার জন্য বড় মিস্ট মেকার। আর্দ্রতা কন্ট্রোল করার জন্য এই জাতীয় ছোট্ট ডিভাইস XHW3005 মডেল, আমি আবার বলে দেই XHW3005 মডেল একটি ছোট্ট সাইজের কন্ট্রোলার ব্যবহার করলেই কিন্তু আপনি আপনার রুমের আর্দ্রতা যত রাখতে চান তত সেট করে দিবেন। সেই অনুযায়ী কিন্তু আর্দ্রতা থাকবে, অর্থাৎ বেড়ে গেলে কন্ট্রোলার নিজেই আপনার হিউমিডিফায়ারের লাইনটা বিচ্ছিন্ন করে দিবে এবং কমে গেলে আবার কন্ট্রোলার কিন্তু নিজেই হিউমিডিফায়ারের লাইনটা দিয়ে দিবে। একটু বাজেটটা বাড়িয়ে যদি আপনি হাই ক্লাস স্টেনলেস স্টিলের মিস্ট মেকার কিনেন তাহলে সেটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি পারেন তাহলে অটোমেটিক যেই হিউমিডিফায়ার, যেটা নিজের ভিতরে সেন্সর আছে, অর্থাৎ যে হিউমিডিফায়ারের ভিতরেই এক্সট্রা সেন্সর লাগানো আছে, সেই হিউমিডিফায়ারগুলো কেনার চেষ্টা করবেন। কারণ এইগুলা যখনই আপনার পানি শূন্য হয়ে যাবে, পানি কমে যাবে, পানি শুকিয়ে যাবে, তখন কিন্তু নিজের থেকেই বন্ধ করে দিবে। এতে যদি আপনি ডাইরেক্ট লাইন লাগিয়ে রাখেন তারপরও কিন্তু এই সেন্সরের কারণে ও নিজে থেকে অফ হয়ে যাবে, তবু কেটে যাবে না। আমরা যদি একটু লাইন দিয়ে আপনাদের দেখাই, দেখুন আমরা সরাসরি বিদ্যুতে কানেকশন করেছি, আমাদের হিউমিডিফায়ারটা কিন্তু চলছে। দেখুন অর্ধেকটা ডুবে আছে, তারপরও কিন্তু এটি নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। কারণ এর উপরে যে সেন্সরটা রয়েছে, এই যে ছোট্ট সেন্সরটাতে যখনই পানি পাবে তখনই চলবে। দেখুন আবার তুলে ফেললেই কিন্তু নিজে থেকে অফ হয়ে যায়। সেন্সিটিভ একটা সেন্সর, খুব সহজেই বোঝা যায় পানি আছে কি নেই। তো এই জাতীয় আপনি একটি হিউমিডিফায়ার যদি ব্যবহার করেন তাহলে পানি শুকিয়ে গেছে কিনা কিংবা আপনি পানি দিতে ভুলে গেছেন তারপরেও কিন্তু নিজে থেকে অফ হয়ে থাকবে, কেটে যাওয়ার সম্ভাবনা অন্তত থাকবে না এবং ধোঁয়াটাও কিন্তু পর্যাপ্ত ধোঁয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে যতগুলা কোয়ালিটির মিস্ট মেকার দেখিয়েছি তার দুইটা গুণ রয়েছে। একটা হলো আপনি যেই পাত্রে ব্যবহার করবেন সেই পাত্রে কখনোই কিন্তু কারেন্ট আসবে না, অর্থাৎ এই কারেন্টে শক করার ভয় নেই। দ্বিতীয়ত পানি গরম হবে না, একদম দিবেন তো সাথে সাথে আর্দ্রতা তৈরি করবে, 1 সেকেন্ডও দেরি করবে না, পানি গরমও হবে না, পানিতে কারেন্টও আসবে না। তো বন্ধুরা, হাই কোয়ালিটির এই মিস্ট মেকার কিংবা হিউমিডিফায়ারগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমি প্রাইসটাও বলে দেই, প্রাইস নিয়ে আমরা কখনো লুকোছাপা করি না। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি গোল হিউমিডিটি, এটি শব্দ হবে না, ভেসে থাকবে এবং কোনো রকমের পানি ছিটাবে না। অল টাইম এরকম নিরবিচ্ছিন্ন ধোঁয়া দিতে থাকবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলোর কয়েকটা কালার হয়ে থাকে। তো এইটির বর্তমান প্রাইস রয়েছে 450 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিকের কালো হিউমিডিটি। চলুন সংযোগ দেই। দেখুন আমরা সংযোগ দিয়েছি, ধোঁয়া উৎপন্ন হচ্ছে, বিভিন্ন রঙের কালার হবে এবং নিরবিচ্ছিন্ন এরকম ধোঁয়া দিতে থাকবে, পর্যাপ্ত ধোঁয়া। তো কালো এই প্লাস্টিকের হিউমিডিটির বর্তমান প্রাইস রয়েছে 790 টাকা। এটা স্টেনলেস স্টিল ছোট অ্যাডাপ্টারের এবং এর প্যাকেটটি দেখতে পাচ্ছেন আপনারা, এই জাতীয় প্যাকেট। এটাও বিভিন্ন টাইপের কালার হবে এবং নিরবিচ্ছিন্ন ধোঁয়া দিবে। স্টেনলেস স্টিলের এটার বর্তমান প্রাইস রয়েছে 890 টাকা। এটা বিগ সাইজের হিউমিডিফায়ার, অর্থাৎ বড় অ্যাডাপ্টারের হিউমিডিফায়ার, যার প্যাকেটটা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে হিউমিডিফায়ার। তো এইটার আমরা সংযোগ দিয়েছি বড় অ্যাডাপ্টারের। দেখুন এটাও বিভিন্ন টাইপের কালার হবে এবং নিরবিচ্ছিন্ন ধোঁয়া আপনাকে উপহার দিতেই থাকবে। তো বিগ সাইজ অ্যাডাপ্টারের এই স্টেনলেস স্টিলের এটার বর্তমান প্রাইস রয়েছে 1190 টাকা। বন্ধুরা, ছোট থেকে বড় হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় পণ্য হাতে পেয়ে সেইখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া প্রার্থনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।